Hello students, this is your Borsha ma'am and today we will start our another lesson on signs. As you all know that we were learning our first chapter which is growing plants and in our previous video we have learned about how new plants grow from seed. What are the parts of seed and what do we mean by germination of seed? So this was our previous day's lesson and today we will learn about the dispersal of seeds, by which processes or by which methods a seed can be dispersed. Today we also learn what are the different ways of growing plants other than seed dispersal. So let's start our today's lesson. Today at first we will learn about the seed dispersal. Okay, now what do we mean by seed dispersal? The process of scattering seeds away from the mother plant is called seed dispersal. When a seed detaches from its mother plant and scattered in a few distance away, then it is called dispersal. Mane ki hocche, mother plant theke ekta seed alada hocche, alada hoye seta onek dure dure choriye porche, mother plant er ashe pashe kintu noy, dure dure choriye porche, mother plant er ashe pasheo porche, but in some cases kichu plants kichu seeds dure dureo choriye porche. To je process er madhye scattering ta hocche, that is called the seed dispersal, right? So what do we mean by seed dispersal? The process by which the seeds are scattered away from the mother plant. Mother plant e theke ora alada hoye onek dure choriye porche. Now why this seed dispersal is necessary? Keno etar mane eta dorkar keno, eta na holeo to hoto. The seed dispersal is necessary for the better growth of a plant. Why? Why in this case a plant grows in better way? Because if the seeds are planted near the mother plant ba mother plant er ashe pashe ba mother plant er ekdom ga kheshe jodi seeds gulo porte thake sob shomoy to okhane ki hobe okhane onek gulo plants toiri hoye jabe. When there are a huge number of plants, so they would not get enough light, water and space to grow. তো একটা জায়গাতে একটা প্ল্যান্টেরই প্রয়োজনীয় জায়গা রয়েছে, সেখানে যদি আমি 10টা প্ল্যান্ট লাগাই তাহলে প্রত্যেকেরই জায়গার অভাব হবে, প্রত্যেকেই নেসেসারি নিউট্রিয়েন্টস লাইট ওয়াটার এগুলো পাবে না, উইচ ইজ ভেরি নেসেসারি ফর দেয়ার গ্রোথ। তো তখন কি হবে, তখন তাদের কিন্তু মানে প্রপার গ্রোথ হবে না, তারা কিন্তু ঠিক মতন করে বেড়ে উঠতে পারবে না। So that's why the seed dispersal is necessary. Seed dispersal এর ক্ষেত্রে কি হচ্ছে, একটা সিড মাদার প্ল্যান্টের থেকে অনেকটা দূরে গিয়ে পড়ছে, তো সেক্ষেত্রে কি হবে, মাদার প্ল্যান্টের থেকে অনেকটা দূরে গিয়ে পড়লে সেটা প্রপার অ্যামাউন্ট অফ নিউট্রিশন পাচ্ছে যেখানে ও পড়ছে, প্রপার অ্যামাউন্ট অফ লাইট ওয়াটার অ্যান্ড স্পেস পাচ্ছে ফর গ্রোয়িং ফর গ্রোথ। সো ইন দ্যাট কেস দ্য প্ল্যান্ট ইজ গ্রোয়িং ইন আ বেটার ওয়ে। যদি একটা জায়গাতে আমাদের একজনের খাবার থাকে, তো সেই খাবারটা যদি 10 জন মিলে খায় তাহলে কি কারোর পেট ভরবে? ভরবে না। তো সেম সিচুয়েশন উইল বি অ্যারাইজড হিয়ার, ইফ অল দ্য সিডস ফল নিয়ার টু দ্য মাদার প্ল্যান্ট, মাদার প্ল্যান্টের কাছেই যদি সবকটা সিড পড়ে তাহলে দে উড নট গেট এনাফ লাইট ওয়াটার অ্যান্ড স্পেস টু গ্রো, তারা কিন্তু প্রপার অ্যামাউন্ট অফ লাইট ওয়াটার বা স্পেস পাবে না, ফলে তাদের গ্রোথটা সেটা কিন্তু ভালো হবে না। তো দ্যাটস ওয়াই দিস সিড ডিসপার্সাল ইজ নেসেসারি। ক্লিয়ার? সো আমরা কি দেখলাম, হোয়াট ইজ দ্য মিনিং অফ ডিসপার্সাল? বেসিক্যালি দ্য প্রসেস অফ স্ক্যাটারিং সিড অ্যাওয়ে ফ্রম দ্য মাদার প্ল্যান্ট ইজ কল্ড দ্য ডিসপার্সাল। মাদার প্ল্যান্ট থেকে সিড
সিডের যে একটা স্ক্যাটারিং, মানে মাদার প্ল্যান্ট থেকে ডিটাচ হয়ে যখন সিডটা অনেক দূরে গিয়ে পড়ছে, যে প্রসেসের মাধ্যমে এটা হচ্ছে সেটাই হচ্ছে ডিসপার্সাল। কেন প্রয়োজন হচ্ছে? ফর দ্য বেটার গ্রোথ অফ আ প্ল্যান্ট। নাও হাউ দিস সিডস আর ডিসপার্সড, সিডসগুলো কীভাবে ডিসপার্সড হচ্ছে, কিছু প্রসেসেস আছে। তো নর্মালি দ্য প্রসেস অফ সিড ডিসপার্সাল ইজ ক্যারিড আউট বাই অ্যানিমালস, বার্ডস, ওয়াটার অ্যান্ড উইন্ড। ওকে, তো কারা কারা এই সিড ডিসপার্সালে হেল্প করছে? অ্যানিমালস, বার্ডস, অনেক সময় হিউম্যান বিংসও, উইন্ড, ওয়াটার, অল অফ দেম আর হেল্পস ইন সিড ডিসপার্সাল। নাও নেক্সট উই উইল লার্ন হাউ দে আর হেল্পিং ইন দিস প্রসেস, কীভাবে তারা হেল্প করছে। তো দেয়ার আর ভ্যারিয়াস ওয়েজ। ফার্স্ট, বাই উইন্ড। লাইট, হেয়ারি অ্যান্ড উইন্ড সিড আর ডিসপার্সড বাই উইন্ড। কীভাবে? যে সিডসগুলো লাইট, হালকা হয়, হেয়ারি মানে ওদের চারদিকে একটা হেয়ারের রে মানে একটা বাউন্ডারি থাকে, অ্যান্ড উইন্ড সিড মানে So look at this pictures, these are the seeds that dispersed by wind. To dekho prottekta seeds e kintu khub light, they are winged seed mane prottekta seeds e dekho ekta kore wing ba danar moton jinish royeche, jar phole kintu tara khub easily batashe bheshe jete pare. Karon batashe bheshe jawar first criteria is to be light hote hobe seeds guloke. সিডসগুলোকে ভারী হলে হবে না, দে হ্যাভ টু বি লাইট ওয়েটেড, দে হ্যাভ টু বি হেয়ারি অর উইংড সিড। ওকে, মানে ডানার মতন অনেক সময় থাকে। সিডস অফ দ্য প্লান্টস লাইক কটন, মাদার, হিপটেড ডিসপার্স থ্রু উইন্ডস। কোন কোন প্লান্টস? কটন, মাদার অ্যান্ড হিপটেড, দিস সিডস অফ দ্য প্লান্টস আর ডিসপার্সড বাই থ্রু উইন্ড। Now, next one, by water. Plants that grow along river or seashore disperse their seeds through water. So, the best example is coconut. Jeta joler dhare, ba nodir dhare, ba shomudre dhare je shomosto trees gulo hoy, shei shomosto trees er je seeds, they are dispersed by water. Such seeds have fibrous or spongy parts that floats in water. Fibrous or spongy parts থাকতে হবে। Lotus seed বা coconut seed are this type of seeds. দেখো lotus বা coconut seeds এখানে picture রয়েছে, this is lotus seed, this is coconut seed. তো this type of seeds are dispersed by water. তো এই দুটো টাইপের seeds কিন্তু spongy and they have ফাইব্রাস সারফেসেস, এদের ফাইব্রাস সারফেস রয়েছে এবং এরা স্পঞ্জি, দ্যাটস ওয়াই দে ক্যান ইজিলি ফ্লোট ইন ওয়াটার। আপ নেক্সট, বাই মেন অ্যানিমালস অর বার্ডস। তো মেন অলসো ইট ফ্রুটস অ্যান্ড থ্রো সিডস অ্যাট দ্য ডিস্টেন্ট প্লেস। আমরা যখন বিভিন্ন ফল খাই, ধরা যাক এই যে সামার টাইম আসছে, উই উইল ইট আ লট অফ ম্যাঙ্গোস, উই উইল দেন ইট আ লট অফ লিচিস, বিভিন্ন ধরনের ফল যেগুলো আমরা খাই, তো উই কী করি, আফটার ইটিং দোজ ফ্রুটস উই থ্রো দ্য সিডস অ্যাট আ ডিস্টেন্ট প্লেস। তো ওয়েন দ্য রেনি সিজন কামস অ্যান্ড দেন, যদি কেউ দেখে থাকো দেখবে এই সমস্ত যে ফেলে দেওয়া সিডসগুলো থেকে না গাছের ছোটো ছোটো বেবি প্লান্টস তৈরি হয়ে যায়। তো ইন দ্যাট কেস হিউম্যান বিংস আর অলসো রেসপন্সিবল ফর সিড ডিসপার্সাল। আমরা খেটে যে সিডসগুলোকে বাগানে ফেলে দিই বা রাস্তার ধারে ফেলে দিই, সেগুলো কিন্তু একটা সার্টেন টাইম পরে দেখা যাচ্ছে কিন্তু সেগুলোর থেকে গাছ হচ্ছে। সামটাইমস অলসো অ্যানিমালস অর বার্ডস ইট ফ্রুটস, অ্যান্ড শুধুমাত্র আমরা নয়, অ্যানিমালস বা বার্ডসও তারা ফ্রুট খায়, অ্যান্ড দে আর দ্য সিডস আর নট ডাইজেস্টেড বাই দেম। তারা পুরো ফলটা যদি খেয়েও নেয়, সিডটা কিন্তু তারা ডাইজেস্ট করতে পারে না। The undigested seeds are thrown away in animals or birds' waste. When they poo, মানে তাদের যে পটিটা হয়, তাদের পটির সঙ্গে কিন্তু এই undigested seedটা বাইরে বেরিয়ে আসে, and after that the seed will be produced into a new plant.
তো হিউম্যান বিংস বার্ডস অ্যান্ড অ্যানিমাল কিন্তু এইভাবে সিড ডিসপার্সালে হেল্প করে বাই ইটিং দ্য ফ্রুটস অ্যান্ড থ্রোয়িং অ্যাওয়ে দ্য সিডস। আপ নেক্সট বাই এক্সপ্লোশন, সাম ফ্রুটস অর ড্রাইং ব্রেক ওপেন, দাস দ্য সিডস পপ আউট অ্যান্ড গেট স্ক্যাটার্ড, দ্য কমনলি সিন ইন পি, বিনস অ্যান্ড বালসাম। তো অনেক সময় কি হয়, কিছু কিছু গাছের যখন ফ্রুটটা শুকিয়ে যায় বা পেকে যায়, দ্যাট ফ্রুট বাস্ট আউট, ফ্রুটটা কি হয়, ফ্রুটটা ফেটে যায়। তো ওয়েন দ্য ফ্রুটস বাস্ট আউট দ্য সিডস পপ আউট, সিডগুলো সেখান থেকে বেরিয়ে আসে। অবভিয়াসলি ফ্রুটটা যদি ফেটে যায়, ফ্রুটের ভেতর থেকে যে সিডসগুলো আছে সেই সিডসগুলো বেরিয়ে যাবে পপ আউট করে এবং চারিদিকে ছড়িয়ে পড়বে। লাইক দিস প্রসেস সাম টাইপস অফ সিডস ক্যান বি ডিসপার্স। হোয়াট আর দ্য এক্সাম্পলস, পি, বিনস অ্যান্ড বালসাম, রাইট? সো দেয়ার আর ফোর টাইপস অফ প্রসেসেস বাই উইচ আ সিড ক্যান বি ডিসপার্সড। কী কী প্রসেস? বাই উইন্ড, বাই ওয়াটার, বাই হিউম্যান বিংস অর অ্যানিমালস অর বার্ডস অ্যান্ড বাই এক্সপ্লোশন। তো ডিফারেন্ট ডিফারেন্ট এক্সাম্পলস আছে ফর দিস ডিফারেন্ট ডিফারেন্ট পারপাসেস, তো সেগুলো আমাদের একটু মনে রাখতে হবে। ক্লিয়ার? দেয়ার আর অলসো সাম আদার ওয়েজ অফ গ্রোয়িং আ প্লান্ট, দ্যাট মিন্স ইন সাম কেসেস ইন সাম প্লান্টস ক্যান বি গ্রোন উইদাউট দ্য সিডস, মানে সিডস ছাড়াই কিছু প্লান্ট গ্রো করে। যেমন একটু আগে আমরা দেখলাম বা আমরা আগের লেসনে দেখেছিলাম যে নর্মালি উই সো আ সিড ইন দ্য সয়েল, দেন আফটার সাম টাইম দ্য সিড গ্রোস ইন্টু আ নিউ প্লান্ট, রাইট? বাট ইন সাম কেসেস ইন সাম প্লান্টস নিউ বেবি প্লান্ট ক্যান গ্রো ফ্রম দ্য বডি পার্টস অফ দেয়ার মাদার প্লান্ট। মাদার প্লান্টের বিভিন্ন বডি পার্টস থেকে কিন্তু অনেক সময় বেবি প্লান্ট গ্রো করে। দিস প্রসেস অফ গ্রোয়িং প্লান্টস ফ্রম দ্য বডি পার্টস অফ দ্য মাদার প্লান্ট আর কল্ড ভেজিটেটিভ রিপ্রোডাকশন। দ্যাট মিন্স ভেজিটেটিভ রিপ্রোডাকশন আমরা কাকে বলছি, যে প্রসেসে মাদার প্লান্টের বডি পার্টস, ডিফারেন্ট বডি পার্টস, দ্যাট মে বি রুট, দ্যাট মে বি স্টেম, দ্যাট মে বি লিভস, ডিফারেন্ট বডি পার্টস থেকে ওয়েন আ বেবি প্লান্ট ইজ প্রোডিউসড, দেন দিস প্রসেস অফ রিপ্রোডাকশন ইজ কল্ড ভেজিটেটিভ রিপ্রোডাকশন। তার মানে এখানে কিন্তু দেয়ার ইজ নো নিড অফ সিড, সিডসের কোনো প্রয়োজনই হচ্ছে না, স্টেম থেকে বা রুট থেকে বা লিভস থেকেই কিন্তু আমরা নতুন একটা প্লান্ট পাচ্ছি। এই প্রসেসটাকে আমরা কী বলছি, এই প্রসেসটাকে আমরা বলছি ভেজিটেটিভ reproduction. Now we will see from which plants we can get this type of reproduction. Kon kon plants ei dhoroner reproduction e part niche. So first of all we will look from roots. Roots theke amra kon kon plants pacchi. Carrot and sweet potato can grow into new plant from their roots. Ei je carrot ebong sweet potato, if we so this root in the soil we will get new plants from their roots. Egulo kintu basically root, carrot o ekta root, modified root, ebong sweet potato kintu ekta modified root. Eguloke jodi amra matite pute di, ekhan theke kintu amra notun plant pabo. Next amra ki dekhbo, next amra dekhbo from stem, which plants are grown from stems. A very common plant which is rose, money plant, hibiscus, এগুলো কিন্তু stem cutting থেকে তৈরি হয়। মানে গাছের একটা ডাল যদি কেটে আমরা মাটিতে পুঁতে দিই, we will get new plant from that stem. খুব common example হচ্ছে rose and hibiscus, ঠিক আছে? এটা হচ্ছে খুব common example, rose and hibiscus মানে জবা, এই দুটো হচ্ছে খুব কমন এক্সাম্পল। এছাড়া আছে মানি প্লান্ট, সুগার কেন মানে আখ যেটা, এগুলো কিন্তু নর্মালি স্টেম কাটিং থেকে হয়। দ্য প্রিভিয়াস ওয়ান ওয়াজ স্টেম কাটিং, মানে গাছের ওপরে যে স্টেমটা রয়েছে মাটির ওপরে, সেই স্টেমটাকে কাট করে উই আর পুটিং দিস স্টেম ইন দ্য সয়েল। নাও উই উইল লার্ন হাউ
An underground stem can produce a new plant. Underground stem means সবচেয়ে আগে আমাদের যেটা মনে পড়ে দ্যাট ইজ পটেটো। ইট ইজ বেসিক্যালি অ্যান আন্ডারগ্রাউন্ড মডিফাইড স্টেমস উইচ হ্যাজ বাডস আর কল্ড আইস। পটেটোর গায়ে আমরা অনেক সময় এই যে দেখো ছোটো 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 এরকম বাডস দেখতে পাই, এগুলোকে আমরা কি বলি? এগুলোকে আমরা বলি আইস বা চোখ। এই আইজের থেকে কিন্তু নিউ বেবি প্লান্টস ক্যান বি প্রোডিউসড। তাহলে উইচ ইজ দ্য এক্সাম্পল অফ আন্ডারগ্রাউন্ড স্টেম? পটেটো ইজ অ্যান এক্সাম্পল অফ আন্ডারগ্রাউন্ড স্টেম ফ্রম হোয়ার নিউ বেবি প্লান্টস ক্যান বি গ্রোন। নেক্সট ওয়ান ইজ দ্য লিভস। ফ্রম লিভস ভেরি কমন ব্রায়োফাইলাম, যেটাকে বাংলায় আমরা বলি পাথর কুচি, ওকে, ব্রায়োফাইলাম গ্রো নিউ প্লান্টস অন ইটস এজ। দেখো সাম লিভস লাইক ব্রায়োফাইলাম, দেখো লুক এট দিস পিকচার। এই দেখো পাতার ধারে ধারে কিন্তু এই যে নতুন নতুন ছোটো ছোটো বেবি প্লান্টস কিন্তু গ্রো করেছে। দিস প্লান্টলেটস ফল অফ অ্যান্ড গ্রো ইন টু নিউ প্লান্টস। তাহলে পাতার ধারে ধারে এগুলো গ্রো করে, তো এগুলোকে যদি আমরা মাটিতে পুঁতে দিই পাতার থেকে আলাদা করে, দে উইল গ্রো আ নিউ প্লান্ট। বা কিছু কিছু প্লান্টস আছে যেগুলোর পাতাকেই যদি আমরা ডাইরেক্ট মাটিতে পুঁতে দিই, দে ক্যান বি প্রোডিউস আ নিউ প্লান্ট। নেক্সট ওয়ান ইজ ফ্রম স্পোর্স, ওকে। তো বেসিক্যালি ফার্ন অ্যান্ড ফাঙ্গি ডু নট হ্যাভ ফ্লাওয়ার্স, দে প্রোডিউস দেয়ার স্পোর্স ইচ অফ উইচ গ্রো ইন টু নিউ প্লান্টস। স্পোর্স মানে এই যে দেখো দিস টাইপ, মানে ছোটো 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 কী বলবো দানার মতন জিনিস, বা যেটাকে আমরা বাংলায় বলি রেণু। তো সেই স্পোর্টসগুলো কী করে? সেই স্পোর্টসগুলো ওদের প্লান্ট বডি থেকে স্ক্যাটার্ড হয়ে বাতাসে ভেসে যায়, এবং যখন দে গেট আ সুপিরিয়ার কন্ডিশন দে গ্রোজ ইন টু আ নিউ প্লান্ট। তো কোন কোন প্লান্টসের ক্ষেত্রে এটা হচ্ছে? ফর ফার্ন অ্যান্ড ফাঙ্গি, দিস ইজ ফাঙ্গি, দিস ইজ ফার্ন। তো এটা হচ্ছে ফাঙ্গির স্পোর্টস আর এটা হচ্ছে ফার্নের স্পোর্ট। তো এরা কি হয়, এরা মেন প্লান্ট বডি থেকে আলাদা হয়ে যায়। স্পোর্ট মেনলি ফ্লাওয়ার্সে থাকে, ফ্লাওয়ারের মধ্যে যে ছোটো ছোটো দানার মতন রেণুগুলো থাকে দ্যাট আর কল্ড স্পোর্টস। বাট ফাঙ্গি অ্যান্ড ফার্ন ডু নট হ্যাভ ফ্লাওয়ার্স, দে ওনলি প্রোডিউস স্পোর্টস উইচ আফটার সাম টাইম ম্যাচিওরস অ্যান্ড ডিটাচ ফ্রম দ্য মেন প্লান্ট অ্যান্ড গ্রোজ ইন টু আ নিউ প্লান্ট। সো এখানে আমরা কী দেখলাম? এখানে আমরা দেখলাম অ্যাপার্ট ফ্রম সিডস প্লান্টস ক্যান অলসো বি গ্রোন। শুধু সিড নয়, সিড ছাড়াও কিন্তু প্লান্টস গ্রো করতে পারে। কিসের কিসের থেকে? ফ্রম রুটস, রুটসের থেকে কারা কারা? ক্যারোট, সুইট পটেটো। ফ্রম স্টেমস রোজ, মানি প্লান্ট, সুগার কেন। ফ্রম আন্ডারগ্রাউন্ড স্টেম দ্যাট মিন্স পটেটো, ফ্রম লিভস দ্যাট ইজ ব্রায়োফাইলাম, অ্যান্ড ফ্রম স্পোর্টস উইচ ইজ ফার্ন অ্যান্ড ফাঙ্গি। নাও লেট সামারাইজ আওয়ার টুডেজ লেসন। টুডে উই হ্যাভ লার্নড অ্যাবাউট দ্য সিড ডিসপার্সাল। হোয়াট ডু উই মিন বাই সিড ডিসপার্সাল? নেক্সট উই হ্যাভ লার্নড দ্য প্রসেসেস অফ সিড ডিসপার্সাল, দেন দ্যাট other different ways of growing plant apart from seed dispersal and